এক ছিল এক শান্ত গ্রাম, সবুজ মাঠ, রঙিন ছোট ছোট ঘর আর নদীর কলকল সুরে ভরা এক মায়াবী জায়গা। সবাই মিলে মিশে থাকতো এখানে। এই গ্রামে থাকতো এক কাঠ মিস্ত্রি, রতন ঠাকুর। সে জাদুর মতো হাতের কাজ জানত, কাঠের ফাঁকে ফাঁকে যেন প্রাণ ঢেলে দিত। আজ সে বানাচ্ছিল এক জাদুর আয়না। অন্যদিকে রাজপ্রাসাদে ছিল এক রাজকন্যা, অনুরাধা। সে ছিল অপরূপ সুন্দরী। তার চুল চাঁদের আলোয় ঝলমল করত, আর চোখ ছিল নীল সমুদ্রের মতো গভীর। কিন্তু তার সৌন্দর্যের মতোই ছিল তার অহংকার। সে মনে করত এই পৃথিবীতে তার মতো সুন্দর আর কেউ নেই। একদিন রতন ঠাকুর তার হাতে তৈরি জাদুর আয়নাটি উপহার দিতে গেল রাজপ্রাসাদে। রাজকন্যা হেসে বলল, এই সাধারণ কাঠের আয়না? আমার হিরে আর সোনার আয়না আছে। রতন ঠাকুর হেসে বলল, এই আয়না রাজকন্যা আপনার আসল সৌন্দর্য দেখাবে। রাজকন্যা কৌতূহলী হয়ে কিছু না বলেই আয়নাটি নিয়ে নিল। পরদিন সকালে সে দাঁড়ালো সেই আয়নার সামনে। আয়না যেন বলে উঠল, তুমি সুন্দর, কিন্তু সব সময়। সে তার প্রতিচ্ছবি দেখে মুগ্ধ হলো, কিন্তু যখন সে তার পরিচারিকাদের বকাঝকা করল আর গরিব প্রজাদের অপমান করল, আয়নায় সে দেখতে পেল এক ভিন্ন চেহারা। হাসি নেই, চোখে কালো ছায়া আর মুখে কুৎসিত রাগ। সে চমকে উঠল, এ আমি না। কিন্তু আয়না আবারও সেই রূপটাই দেখালো। রাজকন্যা চিন্তিত হয়ে বাগানে গেল। দেখল একটা ছোট পাখি খাঁচায় ছটফট করছে। সে বিরক্ত হয়ে খাঁচা দূরে ছুঁড়ে দিতে গেল। ঠিক তখন আয়নাটি ঝলমল করে উঠল। আয়না থেকে বেরিয়ে এলো এক ছোট জ্যোতির্ময় পরী। সে বলল, আমি এই আয়নার পরী। এই আয়না তোমার ভেতরের মন দেখায়। তুমি দয়ালু হলে আয়নায় তুমিও সুন্দর, কিন্তু অহংকারী হলে রূপ হারিয়ে যায়। রাজকন্যার চোখ খুলে গেল। সে পাখিটিকে মুক্ত করে দিল। এক বৃদ্ধা সেদিন সাহায্য চাইলে নিজ হাতে খাবার দিল, তার গায়ে কাপড় জড়িয়ে দিল। সন্ধ্যায় আবার দাঁড়ালো আয়নার সামনে। এবার প্রতিচ্ছবিতে ছিল এক আলোকিত চেহারা, কোমল হাসি, আর তার চোখে ছিল দয়া। সে বুঝল, আসল সৌন্দর্য শুধু মুখে নয়, হৃদয়ে। তারপর থেকে রাজকন্যা অনুরাধা হয়ে উঠল দয়াময়ী রানী। গ্রামের মানুষ তাকে ভালোবাসত, আর জাদুর আয়নাটি সব সময় সত্য প্রতিচ্ছবি দেখাতে, ভেতরের মন থেকে। তোমার কি গল্পটা ভাল লেগেছে? রাজকন্যা অনুরাধার মতো তুমিও যদি দয়ালু হও, তাহলে তুমি সত্যিই সুন্দর। আর এমনই মজার মজার জাদুকরি গল্প পেতে তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা চেপে দাও। পরের গল্পে দেখা হবে জাদুর সঙ্গেই। আলোর মতো হাসো, জাদুর মতো ভালোবাসো।